অমরেশ মিত্র কৃষ্ণনগরের এই মানুষটির পাখির ডিমের সংগ্রহ কিন্তু একেবারে অনন্য। এই সংগ্রহ সচরাচর পৃথিবীর খুব কম জায়গাতেই হয়তো দেখা যায়। 2019 সালে তার পাখির ডিমের সংগ্রহ নিয়ে আমি একটি ফেসবুক পোস্ট করি। সেটি রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ার ফলে তিনি লোকচক্ষুর অন্তরাল থেকে চলে আসেন সবার চোখের সামনে। তিনি পার্কিনসন রোগের ভুগছেন দীর্ঘদিন যাবৎ। এখন তার 87 বছর বয়স। তিনি পেয়েছেন অনেক সম্মাননা। তাঁরকে নিয়ে আমার ওই পোস্টের ভিত্তিতেই তৈরি হয়েছে দ্য মিউজিয়াম ম্যান নামক তথ্যচিত্র। সম্প্রতি তাঁর লেখা বই প্রকাশ পেয়েছে উড়ন্ত মানুষ। তাঁর ডিমের সংগ্রহ প্রায় 120টি, তার মধ্যে বেশ কিছু পাখি তো বিলুপ্তই হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি অমরেশ মিত্র সম্পর্কে আপনাদেরকে আরও অনেক তথ্য দেব। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।